আজ আর তোর কোনো ছবি নেই আমার কাছে। একদিন পথের টানে বঞ্চনায় পথ চলার খেয়ালে আনমনে কোথায় ফেলে এসেছি তোর শেষ ছবিগুলো। তুই ব্যথা পেয়েছিলি, আহত হয়েছিলি আমার উন্মাদনায়, হয়তো বা অপমানে। অথচ হারানোর কোনো আফসোসই ছিল না আমার, প্রয়োজন ছিল না তোকে বোঝানোর। ঘনিষ্ঠ তো সে যে দূর থেকে অন্তরঙ্গ থাকে, সব কথা ফুরিয়ে গেলে, সব কাজ শেষ হলে, সাঙ্গ হলে বেলা, শুধু নক্ষত্রই আপন হয়ে নিঃসঙ্গ রাতে হৃদয়ে করে খেলা। করে নাকি? তোর প্রথম ছবিটায় আম জাম লিচু জামরুলের ডালে সবে মঞ্জুরি ধরেছে, হিম চাপা জারুল গোলাচের রং উপচে পড়েছে তোর ফ্রকে। তখন 14 তুই লুকিয়ে লুকিয়ে দেখতিস অজানা নীলিমায় কৃষ্ণচূড়া, মহুয়া, অর্জুনের আকাশ। লাল মাটির সবুজ গালিচা পেরিয়ে গ্রীষ্মের ঘাম ঝরা ভর দুপুরে ঘুঘু আর ডাহুকের ডাকে উদাসী হয়ে উঠত তোর মন। দ্বিধাদ্বন্দ্ব, মিষ্টি খেয়ালের ভয়ে তোর চুলে তখন গন্ধরাজের আঘ্রাণ, দুগালে কনক চাপার লাবণ্যের উদ্ভাস। মনে পড়ছে ঠিক তার পরের ছবিটা, 2 বছর বাদের। তখন তুই 16। এখন বর্ষা যেন ঠিক সময়ে আসেই না, যদিও বা আসে মন ভরে না তাতে। মেঘগুলো গন্তব্য না জানা মালগাড়ির মতো কিছুদিন থমকে থেকে কোথায় যেন হারিয়ে যায়। অথচ আমাদের সময়ে ঠিক সময়ে বর্ষা আসত, ঠিক যখন তুই 16। যখন কদম কলাবতী পদ্ম পাতায় অনাবিল বৃষ্টির দিন, যখন নদীর পার ভাঙছে অনবরত, দূরে গজিয়ে উঠছে গলির সংসার, নতুন স্বপ্নসায়। সন্ধ্যার বুক জুড়ে সন্ধ্যা মালতী, মাধবীলতা, জুই। কাক ভেজা বৃষ্টির সে দেবান্তরে ঠিক যখন কেউ ছিল না, শুধু কিছু সংকল্প, প্রথম প্রতিজ্ঞা, আমি আর তুই। মনে পড়ছে ভাদ্রের ঠিক মাঝামাঝি থেকে কাঠামোতে খড় পড়তে শুরু হতো, তার উপর কাদামাটির প্রলেপ। ধীরে ধীরে রূপ পেত হাত, পা, উরু, জঙ্ঘা, স্তন। দূরে উদাসী কাশবনে তখন বাতাসের নদীর সাথে মন দেয়া নেয়ার খেলা। ছাতিম, বড়ই, কামিনী সারা রাত দখল করে সকালটা দিয়ে যেত শিউলি, বেলি আর ঝুমকো জবার হাতে। মাংসল হয়ে উঠত উরু, কটিদেশ, দীঘল রেখায় স্তন। দেশে ঘুরে বেড়াত মধুরূপী পতেঙ্গেরা হাওয়ার ইশারায়। পাপ লাগবে বলে তাকাতাম না মা দুর্গার দিকে। লুকিয়ে লুকিয়ে লক্ষ্মী আর সরস্বতীর কাঠামোতে খুঁজে যেতাম তোর বড় হওয়ার তত্ত্ব কথা, অথবা তোর স্নিগ্ধ দেহের ভাঁজেই যেন গড়ে উঠত ওরা। অথচ আমার মতে স্বরূপটা বড় স্বল্পায়ু। আপন করে কিছু পাওয়ার আগে হারানো, বিচ্ছেদ। তোর পরের ছবিটা ঠিক সেই সময়ের। তখন তুই 22। নীলিমায় সাদা মেঘেদের উদাসীন প্রেক্ষাপটে দূরে নদীর বুকে বিসর্জনের ডাক। মনে পড়ছে হেমন্ত ঠিক কোন কোন মাস নিয়ে তৈরি, আজ আর তা মনে নেই। শুধু মনে আছে ঘরে তুলে নিয়ে যাওয়া ফসলের ফাঁকা মাঠের আলপথে দীর্ঘ জীবন কুয়াশায় একাকী দাঁড়িয়ে থাকার নামই বোধ হয় হেমন্ত। তুই চলে গেছিস, অথচ শিউলিকাশের স্পন্দন তখনও নিত্য আসা যাওয়া করে হিসেবের খাতায়। হেমন্তটা যেন পুজো শেষে লাভ লোকসান খতিয়ানের মাস।
হেমন্তটা তোর ফেলে যাওয়া স্মৃতিচারণের মাস। ডাকপিয়নের একটা চিঠি এনে দিয়েছিল সেই সময়ে, সাথে একটা ছবি। চিঠিতে কি লেখা ছিল মনে পড়ছে না, তবে হ্যাঁ, তোকে ঘিরেছিল রাজ অশোক, দেবকাঞ্চন, হিমঝুড়ি রমণের মতো কিছু পুরুষ প্রতিম ফুলেরা। মনে পড়ছে এক সময় শীতকাল খুব ভালো লাগতো তোর। শীত মানেই তো রঙিন বস্ত্র, শীত মানেই তো উষ্ণতার গড়ের মাঠ, ফিল্ম ফেস্টিভ্যাল, কফি নগরের পার্কে গৃহকোণে সহস্র ফুলেদের খেলা। অথচ শীত মানেই আমার কাছে এক তীব্র হাহাকার, হয়তো নিজের কাছে নিজেকে ভোলাবার। শূন্যতর কি কখনো উষ্ণতা হয়? হৃদয় আর মস্তিষ্কের অসীম গভীরে যে ক্ষয়, সেখানে কার অবাধ গতি? অবজ্ঞা, বঞ্চনা, পরাজয়ের চাদর জড়িয়ে হিমশীতলতালয়ে ঘুমিয়ে থাকে কেন? কেউ প্রশ্ন করছে তাকে। এই দেখো, ছন্দে ছন্দে কবিতা বলে ফেললুম। আসলে শীত মানে আমার কাছে শহরের এক প্রান্তে একটা রিহ্যাব। ঠিক তার জানালার নিচে কিছু লোক ছন্দে ছন্দে মাটির গভীরে পুঁতে যাচ্ছে লোহার নল। অদ্ভুত সুরে ওদের পেশিগুলো বেদনায় ফুলে উঠেছে। ঠিক একটু দূরে টবে টবে গাঁদা, পিটুনিয়া, পেনজি, ডালিয়া, হিমেল বাতাসে ছড়িয়ে পড়ছে অসংখ্য কবিতার ছেঁড়া পাতা। নার্স এসে ঘুম পাড়ানোর ইঞ্জেকশনটা দেওয়ার আগেই তুই এলি, ভিনদেশি গোলাপ আর চন্দ্রমল্লিকা হাতে। শীতকালে আমার মতো গরিব হয়ে যায় কেন এই দেশটা, কে জানে। মনে পড়ছে শেষের ছবিটা তোর ভোলার কথা নয়। পলাশ শিমলে তোর অচঞ্চল আচল, শিথিল সীমানা, তোর সংসার ভরা বসন্ত চোরা, কৃষ্ণচূড়া, কাঁঠালি চাপা। নৈশত বাতাসে তোর চুল উড়ে যাচ্ছিল বদলির সীমান্তে। একটা অদ্ভুত প্রশান্ত শান্তির মায়াময় ছবি। নদী, পাহাড়, জলে, স্থলে গায়ত্রী মন্ত্রীর মতো ছড়িয়ে পড়ছে লাল গেরুয়া মাটির সিঁদুর। আর ঠিক তখনই সহসা একটি পাগল কোকিল চেঁচিয়ে ওঠে। প্রথম প্রথম ভাবতাম ও বোধহয় আমাদের পাড়াতে একমাত্র। এখন বুঝি ওরকম ঘরহারা পাগল কোকিল সব পাড়াতেই থাকে। আমার মনে হয় কি জানিস, ও ঠিক করে লাল রংটা চেনে না। পলাশ, শিমুল, কৃষ্ণচূড়া, রক্ত সব লালকে এক হয়। কাছে গিয়ে যখন বুঝতে পারে, ঠিক তখনই। না, আজ আর তোর কোনো ছবি নেই আমার কাছে। প্রয়োজন বোধ করি না নিজের আঙুল দিয়ে নিজেকে ছুটে। তবু মধ্যরাতে, শীতে, গ্রীষ্মে, বর্ষা, শরতে, হেমন্তে, বসন্তে পাগল কোকিলটা চেঁচায় আমার অন্তরাত্মায়। আমার রাত জাগানো শিশিরের ভেজা পেয়ালায় সহস্র ঋতু ধরে কে শুধুই আসে, কে শুধুই নীরবে চলে যায়।